বেলপাহাড়ি, তোমার সাথে পরিচয়টা হঠাৎ করেই হয়ে গেল। আমার মনের গোপন কুঠুরিতে এখন সম্পূর্ণ তোমার বসবাস। সকালে তোমার চায়ের ফ্লাস্ক আর মন ফিকে করা পাম গাছের সাথে কথা বলছিলাম। ওরা তোমায় নিয়ে অনেক নালিশ ঠুকলো আমার কাছে। দুঃখ পেলে নাকি তুমি ওদের কাছে চলে যাও, চিৎকার করে কাঁদো। বলি, ও বেলপাহাড়ি, তোমার এত দুঃখ কিসের গো? তোমার এত অভিমান কার জন্য রাখা আছে? তুমি আমার কাছে সব জমা রাখতে পারো। তোমাকে ঘিরে রেখেছে যে অন্ধকার, আমি তাকে ভেদ করে তোমাকে নিয়ে যাব আমার সুখ বিছানো রাজ্যে। তুমি আবার চন্দ্রপুরের রাজা যে। বেলপাহাড়ি, তুমি তো তোমার কলমের জাদুতে আমাকে করেছো উতলা। তুমি তোমার বিভৎস আর্তনাদে এনেছো ইতিহাসের নগ্নতা, এনেছো শরীর শিহরণের দৈব বাণী। তোমাকে ছাড়া বেঁচে থাকা অসম্ভব যে। তোমার কলমের স্পর্শে ছুঁয়েছো আমার ঠোঁটের বিষাক্ত দাবানল, ছুঁয়েছো অন্তিম ইচ্ছের হাতছানি। ছুঁয়ে যাবে এমনি করেই এক একটা বারুদের স্তূপ। এজলাসে দাঁড়িয়ে আবার কথা হবে আমাদের গোপন বিনিময়ের। বেলপাহাড়ি, তুমি নাকি আজও কবিতা লেখো? তুমি নাকি মোহনার কাছে বারে বারে ছুটে যাও? মোহনাও তোমার জন্য অপেক্ষা করে এক সৈকতে।